আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামসুন আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝরঝরে আর ধবধবে সাদা প্লেন পোলাও। আশা করি এই প্লেন পোলাও আপনাদের অনেক কাজে আসবে। খুব অল্প সময়ে তৈরি করা হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের সাদা ধবধবে প্লেন পোলাও। এই পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ কালো জিরা পোলাওর চাল নিয়েছি। আপনারা বাসমতি অথবা চিনি গুঁড়া যে কোনো সুগন্ধি পোলাওর চাল দিয়ে এই পোলাওটা তৈরি করতে পারবেন। আমি অফ ক্যামেরায় চালগুলোকে খুব বেশি পরিমাণে পানি দিয়ে চালের গায়ে একটা সাদা ময়লা থাকে সেই পানি বের করে আমি 3 থেকে 4 বারের মতো ধুয়ে একটা স্টেনারে চাউলগুলোকে পানি ঝরতে দিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চাইলে আপনারা এখানে ঘি দিয়েও এই পোলাওটা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা। মশলার মধ্যে আমি এখানে নিয়েছি 3 টুকরা দারুচিনি, 4 টুকরা এলাচ, কয়েকটা লবঙ্গ দিয়ে আমি মশলাটা মিনিটের জন্য ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে 3 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আস্ত 5টার মতো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পোলাওটার টেস্ট বেড়ে যায়। চাইলে আপনারা গুঁড়া দুধটাকে বাদও দিতে পারবেন। গুঁড়া দুধটা দিলে পোলাওটা বেশ সাদা ধবধবে হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 7 মিনিটের জন্য অপেক্ষা করছি আর একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। অপেক্ষা করছি 7 মিনিট পর্যন্ত। 7 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পোলাওয়ের পানিটা একেবারেই টেনে গিয়েছে। এখন আমি নিচের পোলাও উপরে আর উপরের পোলাও নিচে করে চারিপাশটা আমি সমান করে দিচ্ছি। সমান করে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কিশমিশ। কিশমিশটা অপশনাল। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 টেবিল চামচের মতো ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে পোলাও থেকে একটা শাহি ফ্লেভার পাওয়া যায়। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল। কেওড়া জলটাও অপশনাল। এখন আমি আবারও চারিপাশটা
আমি উপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ধবধবে সাদা প্লেন পোলাও তৈরি করতে আমার রেসিপি ফলো করে তৈরি করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আশা করি আপনাদের এই রেসিপি অনেক উপকারে আসবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।